नमस्कार, राष्ट्रभाषा समाचार बराक वार्ता में आप सबका हार्दिक स्वागत है। मैं हूं संजीव सिंह। आइए नजर डालते हैं आज के प्रमुख सुर्खियों पर। सिलचर के इंडिया क्लब के इंडोर स्टेडियम में शुरू हुआ ऑल असम मेजर प्राइज मनी रैंकिंग टेबल टेनिस प्रतियोगिता, विधायक दीपान चक्रवर्ती व दूसरे दिग्गज हस्तियों ने किया उद्घाटन। आने वाले 15 अगस्त को 76वां स्वाधीनता दिवस के अवसर पर काथा स्पोर्टिंग क्लब के उद्योग से मधुरबन क्षेत्र में आयोजित होगी नौका दौड़ प्रतियोगिता, कार्यकर्ताओं ने दिया विस्तारित जानकारी। कछार जिले के उधारपुर विधानसभा केंद्र में गैर जिम्मेदाराना तौर पे नए नए उद्योग बनने पर लोगों में छा रही है नाराजगी के दौर, दिया गया स्मारक लिपि। करीमगंज जिले के लक्ष्मीचरण रोड में ड्रग्स बेचे जाने के दौरान युवक को हाथों हाथों तक पकड़ा आवासीय क्षेत्र के लोगों ने पुलिस प्रशासन पर असहयोगिता का लगाया जा रहा आरोप। जाने माने व्यक्तित्व तथा कलाकार नीतू बर्मन के उद्योग से नए फिल्म वाईफेरी का किया गया अनुष्ठानिक तौर पर उद्घाटन। सभी हॉल में दर्शक श्रोताओं को उपस्थित रहने का किया गया अपील। पहले शो में टिकट हुआ खत्म। नजर डालते हैं आज के विस्तारित समाचारों पर। लंबे अरसे के इंतजार के बाद आखिरकार सिलचर जिला क्रीड़ा संस्थान को पूरे असम व्यापी इंटर असम मेजर रैंकिंग टेबल टेनिस प्रतियोगिता का दायित्व प्रदान किया गया है। यह प्रतियोगिता सिलचर के इंडिया क्लब के इंडोर स्टेडियम में शुरू किया जा रहा है। एक वर्णाट्य भव्य रैली सिलचर के जिला क्रीड़ा संस्थान से निकाला गया। इस रैली में विभिन्न स्कूल के छात्र संगठन तथा कई क्षेत्र के क्रीड़ाविद मौजूद थे। कई क्षेत्र के जाने माने खिलाड़ियों के मौजूदगी में तथा पूरे असम से 15 जिले से आए खिलाड़ियों ने उत्साह के साथ रैली में भाग लिया और अभिभावकों ने भी रैली में योगदान कर सिलचर शहर का परिक्रमा करते हुए सिलचर के इंडिया क्लब क्षेत्र में स्थित इंडोर स्टेडियम में आकर यह रैली खत्म हुआ। तत्पश्चात विधायक दीपान चक्रवर्ती तथा दूसरे वरिष्ठ दिग्गज हस्तियों की मौजूदगी में झंडा फहराया गया और प्रतियोगिता का शुभारंभ किया गया। इस टेबल टेनिस रैंकिंग प्रतियोगिता को लेकर खिलाड़ियों में जहां उत्साह का माहौल बना हुआ है, तो वहीं दूसरी ओर जिला क्रीड़ा संस्थान के नए कमेटी गठन के बाद ऐसे प्रतियोगिता आयोजित किए जाने पर खिलाड़ियों में भी जोश खरोश का माहौल देखने को मिल रही है। इस दिन जिला क्रीड़ा संस्थान के संपादक अतनु भट्टाचार्य, सभापति दत्त व दूसरे कार्यकर्तागण भी मौजूद थे। सूत्र के अनुसार इस प्रतियोगिता को लेकर खिलाड़ियों में काफी उत्साह का माहौल देखने को मिल रहा है। একটু স্লো যা, একটু গ্যাপ রাখে রাখা যায়। Morning, morning.
आने वाले 15 अगस्त को कछार स्पोर्टिंग क्लब के उद्योग से 76वां स्वाधीनता दिवस के अवसर पर मधुरमन क्षेत्र में नौका दौड़ प्रतियोगिता कार्यक्रम आयोजित किया जाएगा। पत्रकारों के साथ बातचीत के दौरान संगठन के वरिष्ठ कार्यकर्ताओं ने संदर्भ में विस्तारित जानकारी दिया। छोटे नाव, बड़े नाव तथा मध्यम नाव की प्रतियोगिता में नगद राशि के साथ साथ पुरस्कार भी शामिल किया गया है। इस संदर्भ में जानकारी देते हुए संगठन की ओर से विस्तारित जानकारी प्रदान किया गया। पत्रकारों के साथ बातचीत के दौरान संगठन के उपसभापति अख्तार हुसैन लश्कर तथा सहकारी संपादक कबीर हुसैन तथा प्रमुख पेट्रोन इस्लाम उद्दीन चौधरी व सांस्कृतिक संपादक अब्दुल कलाम चौधरी ने विस्तारित तथ्य पत्रकारों के समक्ष उजागर किए। उनका कहना था कि नाव प्रतियोगिता पिछले कई वर्षों से आयोजित होता आ रहा है और इस नाव प्रतियोगिता को लेकर बड़ा घाटी में एक उत्साह की लहर देखने को मिलती है। लगभग 25 से भी ज्यादा नाव इस प्रतियोगिता में भाग लेते हैं और बंगला सारी गान सहित दूसरे कला संस्कृति से जुड़े कई सांस्कृतिक कार्यक्रम भी आयोजित किए जाते हैं। कार्यक्रम को लेकर लोगों में जोशो खरोश का माहौल है और सभी स्तर के लोगों को सहयोग किए जाने का अपील भी किया जा रहा है। এই এবছরের নৌকা দৌড় কেমন করে হচ্ছে, কত তারিখ হচ্ছে এবং জানতে চাইব। স্বাধীনতা দিবস উপলক্ষে কাছাড় স্পোর্টিং ক্লাব আয়োজিত নৌকা দৌড় প্রতিযোগিতা আগামী 15 আগস্ট বরাক নদীতে, মধুবন বরাক নদীতে অনুষ্ঠিত হইবে। আপামর বরাকবাসীর কাছে আমাদের সাহায্য সহযোগিতা কামনা করি। এটা চমৎকার পরিবেশ থাকে এখানে, দুয়োপারে অন্তত 50,000 অধিক দর্শক এই নৌকা দৌড় উপভোগ করে থাকেন। আর কাছাড় জেলার জেলা প্রশাসনের কার্যসূচির অন্তর্ভুক্ত থাকে। 1947 ইংরেজি থেকে পরম্পরাগতভাবে এই নৌকা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে আসিতেছে। আমরাও এই নৌকা দৌড় নাও নদী নৌকা বাঙালির ঐতিহ্য, এই ঐতিহ্য ধরে রাখতে আগামীতেও আমরা চেষ্টা চালিয়ে যাব। এই নৌকা দৌড় প্রতিযোগিতা যাতে সুন্দর এবং সফলমণ্ডিত হয় প্রত্যেক বরাকবাসীর কাছে আমাদের বিশেষ আবেদন রইল। কতটা দল আসছে নৌকাতে মোটামুটি? নৌকা দৌড়ে আপনার নৌকা আসবে 30-35টা, তিনটা ক্যাটাগরি হবে। আপনার বড় নৌকা হলে আপনার 25,000 উঠে, আর মধ্যম হবে আপনার 25-40 ভিতরে, ছোট হবে আপনার 20-25 ভিতরে। প্রাইজ মানি কি থাকছে? প্রাইজ মানি আপনার বড় নৌকা আছে আপনার 1,00,000 টাকা, বিকজ আকর্ষণীয় প্রাইজ। সেকেন্ড প্রাইজ হবে 50,000 টাকা, থার্ড প্রাইজ হবে আপনার 25,000, মধ্যম নৌকা হবে 40,000 টাকা প্রথম পুরস্কার, সেকেন্ড হবে 25,000, থার্ড হবে 15,000, আর ছোট নৌকাতে হবে 10,000, 7,500 আর 5,000। আপনার তার সঙ্গে রবে টপি, আরও আকর্ষণীয় প্রাইজ রবে। এই যে প্রতিযোগিতাটা প্রত্যেকবার হয়, একটা বরাকের একটা গর্ব আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এবং সেখানে অনেক ধরনের মনোরঞ্জন অনুষ্ঠানও জলের মধ্যে আমরা দেখি, গান থেকে শুরু করে অনেক কিছু। এবছর কি কি রাখছেন? এই প্রোগ্রামের মুখ্য আকর্ষণ তাকেই সারি গান, যেগুলি এই বরাক বলি কি আসামের মধ্যে এইগুলি হয় না, এর জন্য সাঁতার তো অন্যান্য আরোই থাকে, কিন্তু এইগুলির মধ্যে সাড়ে সাতটার মধ্যে এগুলি যেগুলি হয় এগুলি আমার মনে হয় আসামের মধ্যে এগুলি বেস্ট, এর উপরে আর কোনো প্রোগ্রামও নেই। আর আমাদের যে অঞ্চল আছে এই অঞ্চলের মধ্যে এই প্রোগ্রামটাকে আমরা যেভাবে ঈদ বা দুর্গাপূজা উৎসব পালন করি, এইটাই এরপরেই আমরা এই উৎসবটাই মনে হয় এইটা আমাদের এক উৎসব। আপনাদের আমার আসাম বা বরাকবেলি বলাবলি সকল জনসাধারণকে আমার এই প্রোগ্রামে আসার জন্য অনুরোধ জানাইলাম। এই ঐতিহ্যবাহী নৌকা দৌড়ে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করিয়া থাকেন। আমাদের ক্লাবের নিজস্ব আয়ের কোনো বেশি উৎস নাই, কাছাড়ের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সাহায্য পাইয়া থাকি। কাছাড়ের জেলা মেডিকেল টিম, কাছাড়ের এসপি মহোদয় আমাদেরকে নিরাপত্তা প্রদান করে থাকেন এবং কাছাড়ের অতি মহোদয় আমাদেরকে পুলিশ প্রশাসন দিয়ে আমাদেরকে সাহায্য করে। এটা একটা অ্যাডভেঞ্চার গেম ঝুঁকিপূর্ণ, যার জন্য আমাদের IWT একটি রেস্কিউ মোটরবোট রেস্কিউ টিম দেওয়া থাকে, NDRF SDRF-এর, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামীতেও তারা আমাদেরকে সহযোগিতা করবেন আশা রাখি।
আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ সবচেয়ে বড় কথা। অংশগ্রহণ যারা করেন তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের যারা আমাদেরকে আর্থিক সাহায্য, এই আর্থিক সাহায্য সহযোগিতা না হইলে আমরা এত বড় একটা অনুষ্ঠান আমরা করতে পারতাম না, যাতে নগদ প্রাইজ মানির প্রয়োজন। এবং নৌকা বাইস যারা নৌকা দৌড়ায় তাদের এত আনন্দিত হয় জনসাধারণ, এটা এন্টারটেইনিং একটা খেলা, যেটা অন্যান্য খেলার মধ্যে এই এরকম মানে আনন্দ আনন্দের জোয়ারটা পাওয়া যায়, জোয়ারটা অনেকটা পাওয়া যায়। আর এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই প্রতিযোগিতা উপভোগ করে থাকেন এই বলে আমার। উদাহরণ विधानसभा केंद्र के युवा शक्ति संघ के कार्यकर्ताओं द्वारा इलाके के सर्कल अफसर को एक स्मारक लिपि प्रदान किया गया। स्मारक लिपि में उदारवन क्षेत्र में नए उद्योग गठन किए जाने के क्षेत्र में पाबंदी डाले जाने का मांग रखा गया, क्योंकि उदारवन क्षेत्र में जिस तरीके से प्रदूषण हर रोज बढ़ रहा है इससे आम जनता की जनजीवन अस्त व्यस्त हो रहा है। इलाके में बहुत सारे पत्थर के क्रेशर तथा दूसरे के इंडस्ट्री बनने पर इलाके के लोगों में क्षोभ की स्थिति है, क्योंकि प्रदूषण पूरी तरह पूरे इलाके में फैल रहा है। मुद्दे को लेकर संगठन कार्यकर्ताओं ने इलाके के सर्कल अफसर को एक स्मारक लिपि प्रदान किया और जल्द से जल्द ऐसे कार्रवाई पर पाबंदी डाले जाने के लिए भी मांग रखा। हेडक्वार्टर जीपी से जीपी ते जाते एक भलो सम्पादक मान नियोग बरपदा जीपी उन्नयन प्लस अपना तो तुम्हार जाना मत को सेक्रेटरि आना संगे संगे हमें দুইটা নামই দিয়েছি, একটা হলো উজ্জ্বলদার নাম এবং সরকারি সিস্টেমে একজনের পরে একজন আইটিউ লাগে, কিছু করার নাই। তবুও এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে। আর আমার আবারও অনুরোধ থাকলো আপনাদের কাছে, সব দাদারা বয়োজ্যেষ্ঠ যারা আছে বিভিন্ন অর্গানাইজেশনের লোকের যুক্ততা আছে, আমার সাহায্য করবা। আপনারা যখন ডাকবো আমি যখন যেটা করবা আমি আমিও গ্রামের ছেলে, দুয়ার মধ্যে বাড়ি আমার বাগানের ছেলে। হ্যাঁ, তো আমি জানি গ্রামের মানুষের কীরকম চলে বা খেয়ে হয়তো চাকরি সূত্রে বা জীবিকার পড়াশোনার লাগে আমরা শিলচর আইসি অপরেস্টাবলি শিখছি, কিন্তু আমার বাসাটা দুয়ার ভূমিকা। গ্রামের ছেলে আমি, বাগানের ছেলে, কী করবি, কোথায় যাচ্ছিস, কী করছিস, আমি খুব ভালো লেগে বুঝতে পারি, বুঝছি না। তো যাই হোক, আমার আবার আর অনুরোধ রইল সবে যাতে মিডিয়া বরকলারায় ভবিষ্যতে ভালো কাজ করতে পারি, উদাহরণ সৃষ্টি করতে পারি। তোমাকে একটা মিটিং হয়েছিল, আমি আইছিলাম। करीमगंज जिले में दिन के साथ साथ रात में भी ड्रग्स के व्यापार जोरों पर चल रहा है और ऐसे ही वारदात के चलते करीमगंज जिले के लखीचरण रोड क्षेत्र में आवासीय इलाके के लोगों ने एक व्यक्ति को धर दबोचा। रात के वक्त विभिन्न इलाके में ड्रग्स बेचे जाने के दौरान युवक को पकड़ा गया। इधर आरोप प्रत्यारोप के चलते जब युवक ने पूरे वारदात से कुछ क्षेत्र में शामिल न होने के लिए शिकारा तो इसी दौरान पुलिस प्रशासन को बुलाया गया। पुलिस प्रशासन के छानबीन के दौरान उसकी कपड़े से बड़े पैमाने पर ड्रग्स जब्त कर लिया गया। रात के वक्त विभिन्न इलाके में ड्रग्स सरबराह किए जाने के साथ साथ ड्रग्स के व्यापार पिछले कई वर्षों से यह व्यक्ति करता आ रहा था। बाद में आम जनता ने उसे पकड़ा, पुलिस प्रशासन की मौजूदगी में उसकी चेकअप किया गया तो बड़े पैमाने पर ड्रग्स उसके समक्ष पाया गया, उसे गिरफ्तार कर थाना में ले जाया गया। बहरहाल रात के वक्त भी करीमगंज जिले के विभिन्न क्षेत्रों में छोटे छोटे तस्करी ड्रग्स के व्यापार के साथ जुड़े हुए हैं। তুমি জানো তো বাটাম দিয়ে বুলেট ধরা খাইছে জানি না না আইনজি না রাস্তা বন্ধ ফিল্টার সারিয়ে আইছে আপনার নাম কি মিলু হে মাতব না কি দেখি মাত্র আমি আস্থা ভাড়া আমি নষ্ট করি জানি
लगे लाइटर खाली लक्ষ্মীচরণ রোড করিমগঞ্জ শহরের এই তো আমার নেইবার যে ঘর ড্রাগস আর ইনজেকশন পুলিশে আই ধরেছে তার কারণে মানে পুলিশক ধন্যবাদ দিছো। আজি মোর লড়া ডাঙর হয়েছে, আজি মোর লড়া ইলেভেনত পড়ে, আজি মোর ঘরের ওসর যদি এনেকা ড্রাগসের ব্যাপার হয় মোর লড়াক মই কি চিন্তা করব পারিম। মানে সেইটার কারণে মানে মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়াক মানে অনুরোধ করছো সিহতর যে একটিভিটি এগেইনস্ট ড্রাগস সেইটার কারণে মানে ধন্যবাদ দিছো। আর যতক ধরে পেলায় এই ধরে পেলায় বলে কঠোর যাতে শাস্তি হব পারে। কালি মানে মোট লড়া লো চিন্তা করে আছো, মোট লড়া ইলেভেনত পড়ে, আজি আমার ঘরের ওসর যদি ড্রাগস ব্যাপারে ধরা পড়ে কালি মোট লড়ার কি হব সেটা মানে যা ঘর চোতালত আমি থিয় আছো এটা তাকে ধরলে সিয়ে মেইন পেটলার বলে কৈছে, যদি লড়াই লয় গে আছে যদি লড়া ধরলে সিয়ে মেইন পেটলার বলে কৈ আছে, এটা পুলিশে সার্চ করে আছে। আপনাদেরকে ধন্যবাদ সাংবাদিক সকল এখানে যাওয়ার পরে পুরা মানে স্বীকার করে যে তুমি ইচ্ছা করি আমরা মাইর টঙ্কা করছো এই সেই ডাক্স আমরা কিছু জানিও না চিনিও না লাইক দ্যাট আর কি সুরা ধরা পুলিশে হেড লুঙ্গি মশাতে কি পুলিশে যখন মেইন ভিকটিমরা সার্চ করছে তখন দেখা যায় তখন লুঙ্গির ওখান থেকে মশা সিরিঞ্জ তারপর ড্রাগসের ছোট ছোট কুট্টা তার মোটামুটি তো প্রচুর প্রচুর টাকার মালে সেল করে আর হে বহুত বড় পেডলার। তার কি নাম? মিলু চৌধুরী। মিলু চৌধুরী ওই ওখানে থাকে বুঝছো। আজকে পুলিশ প্রশাসনে এবং লক্ষ্মীচন্দ্রের সবে মিলিয়ে তারে দোয়া হয়েছে, আশা করি আর এই প্রবলেম থেকে সবে মুক্তি পাইব। লক্ষ্মীচন্দ্রের মানুষে এন্ট্রি ডাক ড্রাগস মুক্ত লক্ষ্মীচন্দ্র রোড এবং করিমগঞ্জ টাউন আমরা চাই। অনন্ত বরা দিবাকরকে নির্দেশনামে তথা ঋতু বর্মনকে উপস্থাপনাকে চলতে তথা অভিনয়কে চলতে एक नया फिल्म लॉन्च किया जा रहा है। वाईफिरी नाम की इस फिल्म में सामाजिक कलह, सामुदायिक तनाव तथा दूसरे कई पहलुओं को दिखाया गया है। इस फिल्म में विभिन्न क्षेत्र के उपजाति समुदाय के लोगों की समस्या तथा पहाड़ी क्षेत्र के लोगों के समस्याओं के साथ साथ आपसी भावनाओं के तालमेल, प्रेम संपर्क तथा हिंसा की वारदात को भी दर्शाया गया है। नीतू बर्मन, नीलाचल कर, पूर्णेंदु सिन्हा, वत प्रकाश, लीजा राछू, मोनिका बर्मन, चौपाली बर्मन सहित दूसरे कार्यकर्तागण दिन रात एक कर इस फिल्म को बनाने में सहयोग किए हैं। इस दिन के कार्यक्रम में जेद नुनिया, जॉन थॉमस, जॉन कैम्प्राई व दूसरे हस्तीगण भी मौजूद थे। पत्रकारों के साथ बातचीत के दौरान संदर्भ में विस्तारित खुलासा किया गया। कुमेंद्र दावलागापू तथा अनंत बरा दीपंकर के मौजूदगी में इस क्षेत्र में कई कार्रवाई किया गया है। निदेशक के तौर पर अनंत बोरा दिवाकर मौजूद हैं जबकि प्रोड्यूसर के रूप में कुवेंद्र दावलागापू मौजूद हैं। इस फिल्म को लेकर लोगों में काफ़ी उत्साह के माहौल है और फिल्म के पहले दिन ही हॉल पूरी तरह बुकिंग होने की जानकारी मिली है। सिलचर के गोल्ड डिजिटल सिनेमा हॉल में आनुष्ठानिक तौर पर इसका उद्घाटन किया जाएगा। उद्घाटन शो के सभी टिकट अब विक्रय हो चुके हैं। सभी स्तर के लोगों से यह मानना है कि नीतू बर्मन को और भी उजागर किए जाने के लिए तथा ऐसे बराघाटी से और भी कलाकार उभर कर आने में ऐसे चलनचित्रों को सभी स्तर के लोग देखें व सराहना करें। मुद्दे को लेकर आयोजक कार्यकर्ता तथा फिल्म से जुड़े हस्तियों ने विस्तारित तथ्य पत्रकारों के समक्ष उजागर किया। কিরকম ভাবে সিনেমাটারে সুন্দর করে আমরা লইয়া দিতে পারি, বিকজ এটা তো খালি ভাষা ভাষার লেগে না, আঞ্চলিক সিনেমা, আঞ্চলিক জগতের যত ধরনের কালচারাল প্রোগ্রাম হয় বা আঞ্চলিক কালচার যেটা আছে, ভাষা কালচার কোন, মণিপুরী কালচার কোন, বিষ্ণুপ্রিয়া মণিপুরী কালচার কোন, বিভিন্ন সিলেটি বাংলার কোন,
মান্য বাংলা তো আছেই, সিলেটি বাংলার দিয়ে কম কথাবার্তা করা হয়, এইসব কালচারের যে প্রোগ্রামগুলি হয় এটা যদি একটা সিনেমা চলচ্চিত্র ছবি যদি প্রাইম টার্গেট করিয়া যায় যে জায়গার মেইন মেইন সিনেমা হল, এরকম না যে কোনো সিনেমা হলো বন্ধুকি মহল যেমন গোল্ড সিনেমার ইয়ে তারা কাছে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই তারা স্ক্রিন টাইম দিছে আমরা তাস্তার ডিমাসা এদেরকে আমরা খুব সাপোর্ট করতে লাগবো যাতে ডিমাসা সাহিত্য ডিমাসা কালচার ডিমাসা সিনেমা ভাষা সংস্কৃতি তারা ভবিষ্যতে আরো ভালো হলে আরো ভালো কিভাবে আইত বিনম্র কথা হইতো গিয়া এটা হচ্ছে তার প্রথম আমার মানে খুবই গর্ব লাগে বলতে মানে আই ফিল ড্যাম প্রাউড দ্যাট মাই চাইল্ডহুড ফ্রেন্ড নিধু বর্মন আজকে এর চাতুয়ালা সিনেমা করে প্রডিউসার হয়েছে তোমার শিলচরের মানুষে বরাকলির মানুষে এনসিসির মানুষে ইনফ্যাক্ট এই অঞ্চলের যে আমরা আছি সাংবাদিক পয়েন্ট নন সাংবাদিক পয়েন্ট বিভিন্ন ফিল্ডস অফ ওয়ার্কতে মানুষে সাপোর্ট করছে এটা যে নিতু নিতু যে ব্র্যান্ড নিতু আমরা দেখা পাইছো কারণ এ বিভিন্ন সময় থেকে বিভিন্নভাবে ইয়াংস্টারে এনকারেজ করছে বিভিন্ন প্রোগ্রাম যাওয়ার লিগে এটা আমার মনে হয় আমরা একটা দায়বদ্ধতা হয়ে যায় যে আমরা এরকম একটা ট্যালেন্ট রে সাপোর্ট করতাম এনকারেজ করতাম যাতে ইন ফিউচার তার যে কোনো প্রজেক্ট দিয়া বা তাকে সিনেমা করতে কালকে হয়তো কোনো একটা প্রোগ্রাম করে বা কোনো ধরনের চেষ্টায় করতেছে তো এটা বললে যাতে আমরা তাকে ভালো ইয়ে করতাম পারি তো আমি আর বেশি বলবা কথা নাই বর্মন রাজু আমি শিলচরের ছেলে আমার জন্ম বাড়ি হয়েছে কিন্তু আমার মা বাবা শিলচরের আমি প্রথমবার বোধহয় আমি শিলচরের যে যারা নিউজ পোর্টাল আছে তারা সঙ্গে আমি প্রথমবার বোধহয় পাই দিয়ে আমি আগে রডিসে গেছি রডিসে আমরা শিলচরের রিপ্রেজেন্ট করছি আপনারা সবার আশীর্বাদে আমি সেমিফাইনাল পর্যন্ত করছি সেকেন্ড থিং এখন ভগবানের আশীর্বাদে এখন আমি একটা ফিল্ম করতেছি ফিল্মটা অ্যাকচুয়ালি আমার ডিমা হাসাওয়ার ফিল্ম এটা কিন্তু অ্যাজ এ লিড অ্যাক্টর কিন্তু আমি শিলচরের ছিলাম শিলচরের ছেলে প্রথমবার একটা লিড মানে ফিল্মের লিড করতেছে আর যেহেতু আমি এখানে ছেলে দেন আমি চাই যেন আপনারা সবাই আমার সাপোর্ট করি খালি ডিমাসার না মানে এই বইটা ডিমাসা ফিল্ম কিন্তু এটার মধ্যে অ্যাসামিস ল্যাঙ্গুয়েজও আছে একটু মিক্স আছে বাইল্যাঙ্গুয়েজ আর কি এটা আর হিন্দিও অল্প আছে আর এটার নিচে যে সাবটাইটেল আছে ইংলিশে সাবটাইটেল আছে আর যেমন আমরা ইন্টারন্যাশনাল ফিল্মও দেখি অনেকটা তো আমরা বুঝি না তাহলে আমি সাবটাইটেল দিয়ে দেখি আর ফিল্ম যদি ভালো হয় তাহলে তো আমরা ইজিলি কানেক্ট হয়ে যাই দুই নম্বর হইলে গিয়ে আপনার তেলুগু ফিল্ম তামিল ফিল্ম আজকাল খুব হিট উঠেছে আর এটা যদি ভালো ফিল্ম হয় তো অবভিয়াসলি ল্যাঙ্গুয়েজ যাই হোক ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে না আর কি ঠিক আছে আর এটার লেগে আমি চাই যে এই ফিল্মটারে আপনারা সবাই ভালোবাসা দিন ভালোবাসা বলতে আপনারা সিনেমা হলে আয় সিনেমা হলে আইয়া ফিল্মটা দেখবই না আর এক সপ্তাহ এটারে একদম হাউসফুল করে দিতে পারি এই চাই আমি আর বাকি তো আপনার আশীর্বাদ লাগে আপনার সঙ্গে সাপোর্ট লাগে এটার মধ্যে কি মণিপুরি সম্প্রদায়ের কিছু মানে ইয়ে আছে মানে মণিপুর রিলেটেড কিছু আছে মণিপুর রিলেটেড না এরকম কিছু নাই এরকম বাট বলতে পারবো যে ফিকশনালি মুভিটা ফিকশনালিও এটার মধ্যে অল্প রিয়েলিটিও আছে এটা আগে ডিমাসের মধ্যে ঘটিয়ে গেছে এটা হইতে পারেন এটা একটা সিনেমাটা বেসিক্যালি আমি এখানে স্পয়লার দিতাম না কারণ আমরা চাইতাম না আগে গল্পটা বলে দিতাম তা বেসিক জিনিস যেটা যায় সিনেমাটা এটা বেসিক্যালি যদি একটা লাভ স্টোরি বাট আন্ডারটোনের মধ্যে বিভিন্ন যে আমরা ট্রাইবাল প্রবলেমসগুলি যেগুলি আছে যেগুলি সমস্যা নিয়ে আজকে পলিটিক্যাল রাজনীতি করা হয় বিভিন্ন জায়গার মধ্যে তারা নিয়ে পলিটিক্স করা হয় তো ওইসব জিনিস একটা প্রতিভা যেমন সুন্দর সিনেমাটা গল্পটা ড্রামা সুন্দর ড্রামা আছে থ্রিলার আছে এটার মধ্যে রোমান্সও আছে এখানে গান মিউজিকও খুব ভালো হয় সিনেমাটা টিজার আইছে ট্রেজার আইছে আপনার নাম দিয়া দিন গান দিয়ে মনে হয়েছে আমার জুবিন গার্গ একদম প্রসিদ্ধ সিঙ্গার আমার আসামের আসাম খালি আসামে না পুরো ইন্ডিয়াতে আমি ফোন করছিল তো তাই একটা গান লাগছে এই ফিল্মের মধ্যে তাই একটা ফিল্মটা শুটিং হয়েছে আপনার গুয়াহাটিতে হয়েছে মাইবাং হয়েছে হাফলং হয়েছে আর অন্যাংশ পানিমুর করে যেটা ওয়াটারফল আমরা আসামের মধ্যে মোস্ট বিউটিফুল ওয়াটারফল পানিমুর এখানে হয়েছে আমার নাম ভূটেন কুসিনা এই তো আমার স্কুল ফ্রেন্ড স্কুল বাড়ি এই শিলচরের কলেজিয়েট স্কুলেই পড়াশোনা করছে আর শিলচরের জালুপাড়া পুলিশ লাইনে বড়ো হয়েছে 2015 যখন রোডিস এক্স টুকে যখন সেমিফাইনালে গেছি শিলচর রিপ্রেজেন্ট করছে বা আসামে রিপ্রেজেন্ট করছে হয়তো আমরা অতটুকু সাপোর্ট পাইছি না ওই সময় কিন্তু এবার আমরা একজুট হইয়া আমরা এটা এক্সপেক্ট করি শিলচরের অডিয়েন্স বা শিলচরে যারা আছে বাসিন্দা তারা কিন্তু মানে 100% আমরা সাপোর্টটা চাই এটা হলে কী হইব একটা মোটিভেশন পাইব ইন্ডিয়ান ফিউচার ক্যাম্প আরও মুখী করতে পারবো এই জিনিসটা আমরা মেইন এই ক্লাসটা করার পিছনে রিজনটা এটা আর কি যে আপনারা প্লিজ সাপোর্ট করুন আমরা গোল্ডিগি মলেই
ফিল্মটা কালকে থেকে শুরু হতেছে 12:45 শো। আপনারা অনলাইন বুকিং করতে পারবেন বুক মাই শোতে, খুব তাড়াতাড়ি বুকিং করবেন। আর উইকেন্ড আজ আইতেছে শনিবার রবিবার, প্লিজ আপনারা যাই আর আপনার মন থেকে নিজেকে সাপোর্ট করবেন। থ্যাংক ইউ। इस मूवी को सपोर्ट करने के लिए यहाँ पे आने के लिए मैं कुछ इंपॉर्टेंट बात ही बोलूँगा। जैसे कि सबको पता है कि जब नॉर्थ ईस्ट का नाम आता है तो सिर्फ वो नॉर्थ ईस्ट तक रह जाता है, लेकिन नॉर्थ ईस्ट की जो पहचान है वो है उसके कल्चर, उसके ट्राइब्स एंड ये सारी चीज़ों को एलिब्रेट करके किसी भी जगह में हमें देखने को मिलता नहीं। एंड अभी तक तो मेरे को जितना एक्सपीरियंस है, इट इज़ द ओनली मूवी जहाँ पे एक तरीके का आपको रेवोल्यूशन देखने को मिलेगा, जहाँ पे जो ट्राइब्स कल्चर है, मतलब जिसका हमें पता, जिसमें ये मूवी रिलीज हो रही है जिस लैंग्वेज में, जो कि दिमासा लैंग्वेज है, उसकी ये बड़े स्क्रीन पे ये पहली मूवी आ रही है। एंड इट फील्स रियली प्राउड कि हमारे जो नीतू भैया हैं बराक बेली से, नॉर्थ ईस्ट से, वो इस मूवी में लीड एक्टर है। और साथ ही साथ हमारे नीतू भैया ही हैं जिन्होंने बराक बेली को या नॉर्थ ईस्ट को एज अ रोडीज एक्स टू एम पी में रिप्रेजेंट किया था सेमीफाइनल्स के रूप में। तो ये बहुत ही प्राउड मूवमेंट है हम लोग को इंटायर नॉर्थ ईस्ट से। जैसे इसमें बताया कि इसमें काफ़ी सारी लैंग्वेज का इस्तेमाल किया जा रहा है, एक बहुत ही एक ट्राइब के बारे में यहाँ पे लैंग्वेज में रिलीज किया जा रहा है जिसका नाम है दिमासा लैंग्वेज। एंड साथ ही साथ इसमें इंग्लिश में सब टाइटल दिया जा रहा है ताकि किसी को समझने में किसी तरीके की तकलीफ ना हो। तो हमें पूरे नॉर्थ ईस्ट के तरफ से इसे सपोर्ट करना चाहिए, बिकॉज नॉर्थ ईस्ट जैसे मैंने थोड़ी देर पहले मेंशन किया कि सिर्फ एक नाम नहीं है, जैसे कि ऑल ओवर इंडिया में समझा जाता है नॉर्थ ईस्ट को, नॉर्थ ईस्ट जाना ही जाता है अपने कल्चर ट्राइब्स और इसके लिए। तो ये बहुत बड़ा बूस्टअप है नॉर्थ ईस्ट के लिए ये जो मूवी है। तो आई एम रिक्वेस्टिंग एवरी वन कि सारे लोग, जब तक ये मूवी रिलीज होने जा रही है 4 तारीख को ओल्ड डिजिटल सिनेमा में, आज सब लोग आए इस मूवी को देखें। मैं बीच में काट के बोलना चाहता हूँ, खुशी की बात ये है कि अभी थोड़ी देर पहले खबर मिला है कि शुक्रवार का जो मतलब शो है वो फुल पैक है, वो बुक हो चुका है। इन्फॉर्मेशन मिला है कि एक शो ऑलरेडी हाउसफुल हो चुका है। तो मैं ये रिक्वेस्ट करूंगा कि आप लोगों का सपोर्ट जितना ज्यादा इस मूवी के साथ रहेगा, स्पेशली द मीडिया पर्सन, क्योंकि आप लोगों की आवाज हम लोगों से ज्यादा बोल्ड है, तो आप लोगों के सपोर्ट की वजह से ये मूवी ऑल ओवर इंडिया पे देखना पॉसिबल हो सकता है। बट लेट्स सी गाइस, थैंक यू सो मच। इन फ्यूचर है ইন ফিউচারে ওটিটি প্ল্যাটফর্মস, তারা আজকাল যেটা আমরা প্রত্যেকটা পেপার করি যে ও রিজাম নিব, আজকে আমরা নেটফ্লিক্সও দেখে নিব, অ্যামাজনও দেখে নিব, বা জিও অ্যাপও দেখে নিব, তো হয়তো ওটিটি প্ল্যাটফর্মস আমরা মানে তারা টিমের ওয়াইফ যে টিমটা আছে প্রোডাকশন টিম, আমরা পার্সোনালি আমরা সবাই চেষ্টা করবো যে ওটিটি দেখবো, কারণ ওটিটি দেখলে রিচ খুব বাড়ি যায়, অডিয়েন্স রিচ প্রচণ্ড বাড়ে, কারণ আজকালকার দিনে যদি ইন্টারনেটের দিন মোবাইলের মধ্যে দেখতে পারলে ঘটনা সুতরাং আরাম আছে। তো এটা আমরা চেষ্টা করবো সবাই সাপোর্ট করবা। আর একটা এটা একটা পরের প্রজেক্টের সময় আমরা ইয়ে করে দেবো, কিন্তু 500 বুকিং হয়ে গেছে অলরেডি, খুব তাড়াতাড়ি টিকিট যায়। আর সবের সাপোর্ট আমরা এখানে চাইবো, সবাই এনকারেজ করবো যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো সিনেমা, আরও ভালো ভালো প্রজেক্ট নিতু আর নিতুর মতন আরও ইয়াং যারা আছে তারা সবাই লুই আইতে পারে। লাস্ট আমি বুঝতে চাই, এই ফিল্মটা পরে কোন কোন জায়গাতে রিলিজ হোক, এই ফিল্মটা আমরা শিলচর গোল্ডিকি মলে রিলিজ হোক, গোল্ডিকি মল গোল্ড সিনেমাতে, গুয়াহাটিতে এটা কয়েক সপ্তাহ পরে, নেক্সট সপ্তাহ বা এরপরে সপ্তাহ দুই হোক হাফলং হামরিন্ডি সিনেমা হলে রিলিজ হোক, আপনার ডিফু গ্যালাক্সি সিনেমাতে এটা রিলিজ হোক কালকে দিনে এটা। আর আমি চাই যে আপনারা সবাই সাপোর্ট করুন, তার আগে খালি আমার মতো অনেক ছেলে আছে যারা সাপোর্টে মানে ফাইনাল, আমি চাই যে তারাও আমার দেখা দেখি আর কি তারাও আরও ভালো কাজ করে যেত। আর আমরা যদি এই শিলচর অঞ্চলটাকে বরাক ভ্যালিরে রিপ্রেজেন্ট করতো। থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ। ঘটনা বলি বা মণিপুরের যে প্রাসঙ্গিকতা, সেখানে একটা মানবিকতার উপরে প্রশ্নচিহ্ন আইছে, সেই সঙ্গে নারী সুরক্ষার ব্যাপারও আইছে, রাষ্ট্রীয় একতা অখণ্ডতার মধ্যে একটা বিরাট আঘাত ঘটছে এই ধরনের, এই ধরনের থিম নিয়ে নন কন্ট্রোভার্সি কিংবা কন্ট্রোভার্সি কোনো ধরনের ছবি বানানোর ইচ্ছা আছে, যেটা বাস্তব সত্য, যেটা মণিপুরের কালচার কিংবা এই যে ঘটনা প্রসঙ্গ নারীদের সুরক্ষা বা যেই যে ঘটনাগুলো চলে রাষ্ট্রীয় একতা অখণ্ডতার যে একটা আঘাত আনা, এটা ব্যাপারে আপনার কোনো চিন্তাধারা আছে? কারণ এটা অনেক বড় ইস্যু, এটা মানে পুরো ন্যাশনাল, খালি ন্যাশনাল নাই, এটা ইন্টারন্যাশনাল ইস্যু আর কি। আমি ভিতরে এখন পর্যন্ত আমার কোনো আইডিয়া নাই যে আমি এটা নিয়ে যেন আমি ফিল্ম করবো না করবো, বাট আমি নারী নিয়ে কিন্তু আমার মানে, কারণ আমি চাই যে আমার মা, আমার বোন, আমার মেয়ে কি ফিউচারে যা উঠব, বা আমার বন্ধুরা মেয়েরা, ঠিক আছে, আজকে দিনে আমি দেখতেছি যে আমার ভারতে দেখছি মানে জিনিসটা ইউজ হয়েছে মেয়েরা নিয়ে আর কি, ওই করে বেটি বাঁচাও বেটি করা হচ্ছে, মানে একটু কম হইতেছে জিনিসটা আর কি। যে ফর এক্সাম্পল আমি কিন্তু কন্ট্রোভার্সিতে না ফাঁসিয়া মানে এরকম স্টোরি একটা বানাইমু
ইন ফিউচারে আমি ভাবছি এটা মানে সোশ্যাল ইস্যুসে নিয়ে আর কি একটু জাগ্রত করব ভাবে রাখছি আমি। সমাচার লেতে এক ছোট সা বিরাম। Join USTM. USTM, University of Science and Technology, Meghalaya. Registration open 2023-24. Are you dreaming to be an IAS or IPS? Then join BALG, BA Administration and Governance. 3-year integrated degree program for civil service aspirants. Eligibility 10 plus 2 in any stream with minimum 70% marks. Get fully prepared for UPSC examination from the very beginning of your first semester. 6 semesters will cover the latest UPSC syllabus through optional and allied papers. IAS and IPS officers will regularly take classes on every Saturdays and Sundays. Others EG courses are BSc Physics, Chemistry, Botany, Zoology, Mathematics, Microbiology, Biotechnology, Geography, Medical Lab Technology, Yoga and Naturopathy, Food Science and Technology, BA English, Sociology, Psychology, Geography, Political Science and Economics, BBA, BPT, BEd, BCA, BCom, BA, LLB, Honours, BSW, D Pharma, BBA, LLB, Honours, DMLT, B Pharma. In BTech, Civil Engineering, Computer Science and Engineering, Data Science, Artificial Intelligence, Electrical and Electronics Engineering, Mechanical Engineering. Apply online www.ustm.ac.in. Happy to help. Call now 9508-444-000 or 700-258-978-690-931-3171. Campus, Techno City, Clean Road, Baridwa, GS Road, 9th Mile, Raibari, Meghalaya. বরাক উপত্যকার নাগরিকদের জন্য সোনা ও হীরের গহনার অত্যাধুনিক ডিজাইনে অলংকারের ভান্ডার নিয়ে এলো মায়া জুয়েলার্স নরসিংতলা শিলচর। শিলচর নরসিংতলা মায়া জুয়েলার্স প্রতিষ্ঠানে 17 এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত চলবে অত্যাধুনিক ডিজাইনের গহনার রকমারি সোনা ও হীরে জোড়ানো গহনার অলংকার প্রদর্শনী। 10 গ্রামের উপর সোনা কিনলে থাকছে 30% ম্যাকিং চার্জের উপর ছাড়, সেই সঙ্গে হীরের গহনার কেনাকাটায় থাকছে 5% ছাড়। এছাড়াও থাকছে পুরাতন সোনার বদলে মূল্যায়নের মাধ্যমে নতুন সোনার গহনা প্রদান করার সুবিধা। মায়া জুয়েলার্সে কেনাকাটা করলে গ্রাহকদের জন্য থাকছে বাম্পার অফার। মায়া জুয়েলার্সে কেনাকাটা করলে গ্রাহকদের জন্য থাকছে বাম্পার অফার। 17 এপ্রিল থেকে 3রা মে পর্যন্ত কেনাকাটা করলে একজন ভাগ্যবান ক্রেতা পেতে পারেন প্রথম পুরস্কার হিসেবে ডায়মন্ড নেকলেস, দ্বিতীয় পুরস্কার হিসেবে সোনার নেকলেস পাচ্ছেন 4 জন গ্রাহক, তৃতীয় পুরস্কার পাচ্ছেন ক্রিস্টাল নেকলেস 7 জন গ্রাহক, চতুর্থ পুরস্কার হিসেবে 7 জন গ্রাহক পাচ্ছেন কলা নেকলেস, পঞ্চম পুরস্কার হিসেবে মুক্তা চিক পাচ্ছেন 7 জন গ্রাহক, ষষ্ঠ পুরস্কার হিসেবে 4 জন গ্রাহক পাচ্ছেন পোলা, সপ্তম পুরস্কার হিসেবে 5 জন গ্রাহক পাচ্ছেন পোলা লকেট, অষ্টম পুরস্কার হিসেবে 7 জন ভাগ্যবান গ্রাহক পাচ্ছেন পোলা টপস, নবম পুরস্কার হিসেবে 1 জন গ্রাহক পাচ্ছেন ডায়মন্ড নো স্পিন, দশম পুরস্কার হিসেবে 7 জন ভাগ্যবান গ্রাহকরা পাচ্ছেন সারপ্রাইজ গিফট। গহনা কেনার জন্য আজই সপরিবারে পদার্পণ করুন মায়া জুয়েলার্স নরসিংতলা শিলচর।
প্রপার্টির সুনীল চন্দ্র বণিক। समाचारों के अगले चरण में जाने माने वामपंथी नेता तथा एसीसीआई एआईडीएस छात्र संगठन से जुड़े वरिष्ठ हस्ती कॉमरेड शिवदास घोष के जन्मतिथि के अवसर पर 5 अगस्त तक कई कार्यक्रम हाथों में लिया गया है। संगठन कार्यकर्ताओं ने कई क्षेत्रों में शिक्षा विभाग के विभिन्न पहलुओं पर आलोकपात कर रहे हैं, राज्य व केंद्र सरकार के नीतियों पर अपनी क्षोभ व नाराजगी व्यक्त कर रहे हैं। तो इस दौरान कॉमरेड शिवदास घोष के जीवनादर्श तथा पहलुओं पर लोगों को जानकारी भी दे रहे हैं। गौरतलब है कि शिक्षा के विकास में शिवदास घोष का अहम भूमिका था और उनके स्मरण में उनकी जन्मतिथि के अवसर पर 5 अगस्त तक कई कार्यक्रम हाथों में लिया गया है। पत्रकारों के साथ बातचीत के दौरान संगठन कार्यकर्ताओं ने संदर्भ में विस्तारित खुलासा भी किया। শুধু নাগরিক বৃন্দ, ইতিমধ্যে আপনারা জেনেছেন সবাই যে আগামী 5ই অগস্ট আমাদের ভারতবর্ষের মাটিতে একমাত্র সাম্যবাদী কমিউনিস্ট দল এসিউসিআই কমিউনিস্ট দলের প্রতিষ্ঠাতা সম্পাদক, এ যুগের অন্যতম মার্ক্সবাদী দার্শনিক এবং পথপ্রদর্শক কমরেড শিবদাস ঘোষের যে শতবর্ষ গত বছর 2022-এর 5 অগস্ট শুরু হয়েছিল, আগামী 5ই অগস্ট কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সর্বভারতীয় সমাবেশের মাধ্যমে সেটা সমাপনী অনুষ্ঠানে শেষ হচ্ছে। আমাদের এই কাছাড় জেলার থেকে সেই 5ই অগস্টের অনুষ্ঠানে যাওয়ার জন্য আমরা প্রায় 80 জন এই কাছাড় জেলার থেকে আজকে আমরা রওনা হচ্ছি। এটা আমাদের কাছে গৌরবের এবং অবশ্যই আমরা অত্যন্ত আনন্দিত অনুভব করছি যে এই মহাসম্মেলনে আমরা যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি এবং আগামী 5ই অগস্ট সেখানে আমরা উপস্থিত হব। 35 বছর পর ব্রিগেডের আবার এই এসিউসিআই দল সমাবেশ করছে। গত 86 সালে পার্টি কংগ্রেসের সময় একবার ব্রিগেডেই সেই সমাবেশ করা হয়েছিল, কিন্তু এসিউসিআই দল ইতিমধ্যেই তার যে গণ আন্দোলন, তার যে দার্শনিক চিন্তা, শিবদাস ঘোষের চিন্তাধারায় আজকে সারা ভারতবর্ষব্যাপী এই দলের যে প্রচার এবং প্রতিষ্ঠা সৃষ্টি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় কমিটি এই সাহস করেছে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক মহা সমাবেশের ব্যবস্থা করা হয়েছে। সারা ভারতবর্ষের থেকে সেখানে কমরেডরা আসবেন, সমর্থকরা আসবেন এবং আমাদের শুভাকাঙ্ক্ষীরা সেখানে উপস্থিত হবেন। এটা আমাদের খুব গৌরব। ইতিমধ্যেই পত্র পত্রিকার থেকে শুরু করে নানা চ্যানেলে একটি কথাই বলা হচ্ছে, এদের কোনো এমপি নেই, এদের কোনো এমএলএ নাই, তথাপিও তারা সাহস করে যে ব্রিগেডে সমাবেশ করার যে ব্যবস্থা করেছেন এটা একটা ঐতিহাসিক ঘটনা। আমরা মনে করি আগামী 5 অগস্ট যে সমাবেশটা হবে, সারা ভারতবর্ষ থেকে কমরেডরা যারা সংগ্রামী বিপ্লবীরা সেখানে উপস্থিত হবেন, আনন্দ উপভোগ করবেন এবং এই শিবদাস ঘোষের শতবর্ষ পালনকে যথাযথ মর্যাদায় পালিত হবে। বন্ধুগণ, এই সমাবেশে আমরা যাচ্ছি, এই সমাবেশের প্রচার প্রপাগান্ডা এবং আর্থিক সহযোগিতার ক্ষেত্রে এই অঞ্চলের জনগণ আমাদেরকে অনেক সাহায্য করেছেন, সারা দেশের সাথে যারা সরছেন সবাইকে সংগ্রামী অভিনন্দন। এবং মনে রাখবেন, এসিউসিআই কমিউনিস্ট দল একমাত্র সাম্যবাদী বিপ্লবী দল যে সাধারণ মানুষ এবং দেশের সমস্যা নিয়ে প্রতিনিধিত্ব গণ আন্দোলন করে থাকে। আগামী দিনে সেই গণ আন্দোলনের জন্য আমরা রসদ জোগাড় করার জন্য সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমরা উপস্থিত হচ্ছি এবং সেখান থেকে ফিরে আমরা মানুষের সমস্যা নিয়ে আরো আন্দোলন গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়ে। শিলচর কে বঙ্গভবন মে দীননাথ নবকিশোর বালিকা বিদ্যালয় কে 103 সাল পূর্তি কে অবসর পর বর্ণাঢ্য ভব্য রঙ্গারঙ্গ সাংস্কৃতিক কার্যক্রম আয়োজিত কিয়া গয়া। ইস কার্যক্রম মে জানে মানে দিগ্গজ হস্তিও কে সাথ সাথ প্রবীণ শিক্ষাবিদ সাহিত্যকার গণ ভি মৌজুদ থে। স্কুল কে শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রা তথা শিলচর শহর কে প্রবীণ দিগ্গজ বিদ্বদ্ধ গুণীজনো কি মৌজুদগি মে কই বিষয় পর আলোকপাত কিয়া গয়া। শিক্ষা কে বিকাশ তথা স্বদেশী স্কুল কে ইতিহাস কে বারে মে ভি কই বক্তাও নে সুচারু রূপ সে আলোকপাত কিয়া। উদযাপন সমিতির আহ্বায়ক ডক্টর অভিজিৎ সাংবি বলেছে
যে আমাদের একশো বছর স্বর্ণ যেটা পুরো তখন 2021 সালে করোনার জন্য আমরা করতে পারি না, যদিও এই সময় কয়েকটা মিটিং হয়েছিল গার্জেনদেরকে নিয়েও মিটিং হয়েছে, কিন্তু পরবর্তীতে এই পরিস্থিতির জন্য এটা হয়নি। যাই হোক, বেটার লেট দেন নেভার, 103তম এবং 103তম এটা অত সুন্দরভাবে ইতিহাসের আমরা অংশীদার। এবং মনে রাখতে হবে যে আমাদের পূর্বসূরীরা মেয়েদেরকে স্বনির্ভর এবং জাতীয়তা বোধে উদ্দীপ্ত করার জন্য স্কুল প্রতিষ্ঠা করেছে। আজ আমরা শতবর্ষ উদযাপন করছি, আমি স্থির নিশ্চিত এই স্কুল সার্ধ শতবর্ষের দিকে গৌরবোজ্জ্বলভাবে এগিয়ে যাবে। আমি ছাত্রদেরকে বলবো যে তোমরা শুধুমাত্র একটা বিশেষ স্কুলের ছাত্রী নও, তোমরা ভারতের স্বাধীনতা আন্দোলনে একটা গৌরবজনক ইতিহাসকে বহন করে চলছ তোমাদের নিজেদের কাজের মাধ্যমে। কাজেই এই কথাটুকু যদি তোমরা নিত্যদিন স্মরণে রাখো এবং নিজেদেরকে এই দেশের সেবার মনোভাব নিয়ে গড়ে তুলো, যেভাবে দেশ থেকেই তো বৃহৎ বৃক্ষ সেই একটা গাছ বৃহৎ আকার লাভ করে, কাজেই প্রাক্তনী সংস্থার প্রথম অবস্থায় তাদের মধ্যে স্কুলের প্রতি ভালো লাগা থাকলেও আমরা বলব প্রকারান্তরে এটা কিন্তু এই দেশের প্রতি তাদের গভীর শ্রদ্ধা থাকে। আমি প্রাক্তনী সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই উৎসব সফল করতে। कछा जिले के बोड़खड़ा विधानसभा केंद्र में सड़क हादसे में दो व्यक्ति की मौत हो गई। सूत्र के अनुसार एक व्यक्ति की मौत घटनास्थल पर ही हुई जबकि दूसरे व्यक्ति का मौत अस्पताल में हो गया। सूत्र के अनुसार एक राह चलते ऑटो के पीछे से बोलेरो ने आकर तीव्र गति से धक्का मारा जिसके चलते घटनास्थल पर ही इलाके के एक व्यक्ति की मौत हो गई और चार व्यक्ति बुरी तरह घायल हो गए, जिनमें से तीन को अस्पताल भेजा गया। एक अस्पताल में दाखिल होने के बाद अपने दम तोड़ दिया। लोगों ने जमकर सड़क अवरोध किया। तत्पश्चात सर्कल अफसर के मौजूदगी में मृतक के परिवार को सरकारी सहायता प्रदान किए जाने के आश्वासन दिए जाने पर सड़क अवरोध उठा लिया गया। महासड़क एक एक्सीडेंट হয়েছে প্রায় 11:30 খানি, কিন্তু 11:30 থাকি আমরা ফোন করছি প্রশাসনকে, ফোন করেছি তোমার 108 কে ফোন করেছি, কিন্তু 2 ঘন্টা খানি লেট হয়েছে। লেট হওয়ার কারণে আমরা মনে করি যে একজনের প্রাণ গেছে, অথচ দুইজন পুরা সিরিয়াস নিহত আহত, তারা বাঁচবে কি না, কিন্তু ওটাও আমাদের প্রশাসন বা সরকারের উপরে দাবি যে যাহাতে এই রাস্তায় চলাচল করে কিন্তু একটু সাবধানে চলাফেরা করে, মানুষের যাহাতে এরকম ক্ষতি না হয় আমরা সবের এটাই। আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে প্রায় 11:30 সময়, 11:30 সময় আর 1টার সময় অ্যাম্বুলেন্স আইসে, আসার পরে ওনারাকে নিয়ে গেছেন, এক্সিডেন্ট হয়েছে। আর স্পট ডে যে এখানে ছিল, বর্তমানে আমাদের সার্কেল অফিসার ওনারা আছে, ওনার পরিবারকে কিছু আশ্বাস দিয়ে এরপরে ডেড বডি নিয়ে গেছে। আজকে সকাল 11টার সময় এই যে হাতিচড়া যেটা বাগান এর সামনে মহাসড়কের মধ্যে একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অটো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে চারজন মানুষ বিরাট আঘাত পাইছে, চোট পাইছে, মানে বেশি চোট পাইছে। তারপরে ফোন করা হয়েছে পুলিশ প্রশাসনে 11:10-15 এরকমই সময় হইব। পুলিশ প্রশাসনে ফোন করতে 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 তারা আইসে 1টা 1:30 মধ্যে আইসে। আবার তারা আইতে আইতে একজন স্পট ডেট মারা গেছে। 108 ফোন করা হয়েছে, 108ও তা পুলিশের লোকে আইসে। তা এই অ্যাক্সিডেন্টের ব্যাপার লই একজন মানুষ মারা গেল, যেহেতু পুলিশ প্রশাসন যদি আইত জলদি তাহলে এই মানুষটা মরল না আজকে।
তারপরে এই যে রাস্তায় চলাচল করে যারা ড্রাইভাররা আছে ওনাদেরকে বলছি একটু সাবধানে চলবেন। আর এইগুলা পুলিশ প্রশাসনের গাফলাতিতে আজ এই যানটা গেল। আর যেহেতু আমাদের পাশাপাশি আছে টুল গেট, টুল গেটে কিছুটা দেখার দায়িত্ব ছিল, কিন্তু যেহেতু ওনাদেরও বহুত কিছু গাফলাতিতে আজকে এই ওনার প্রাণটা গেল। যে কি নাম বা ওনার নামটা আমার মুখস্থ নেই, শুনেছি জায়গার নাম চণ্ডীঘাট বাগান। যেহেতু ওনার উনি আজকে ওনার জানটা দিয়ে দিল, এই শুধুমাত্র পুলিশ প্রশাসন আর টুল গেট ওনারা ওনাদের গাফলাতিতে ওনার জানটা দিয়ে। শিলচর কে রাধা মাধব রোড ক্ষেত্র মে পিছলে দিন শতাব্দী দাস নাম কে গৃহবধূ কো পিট পিটে হত্যা কে জানে কা আরোপ পরিবার সদস্য দ্বারা লাগায়া যা রহা হ্যায়। ইস সন্দর্ভ মে উসকে পতি দেবজিৎ দাস কো এফআইআর কে তহত পুলিশ প্রশাসন নে গ্রেফতার কিয়া হ্যায়। সূত্র কে অনুসার দেবজিৎ দাস আব তক তিন শাদিয়া কর চুকে হ্যায়, জিনমে সে ইয়ে উনকি তিসরি বিবি থি। তিসরি বিবি কো মারপিট কর উসকি হত্যা কর দিয়া গিয়া, বাদ মে সূত্র কে অনুসার উসে গলা দবা কর হত্যা কিয়া গিয়া। বহরহাল পুলিশ মামলে কি ছানবিন মে তো জুটি হুই হ্যায়, লেকিন দেবজিৎ দাস কে পরিবার সদস্য তথা উনকে খিলাফ শতাব্দী দাস কে পরিবার সদস্য নে এফআইআর দায়ের কি জানকে বাদ পুলিশ প্রশাসন নে সবকো গ্রেফতার কিয়া আর কানুনি পুছতাছ কে লিয়ে আপনে হিরাসত মে লিয়া। বহরহাল মামলে কি ছানবিন তো চল রহি হ্যায়, লেকিন লাগাতার মহিলাওঁ কে প্রতি হো রহে এসে অত্যাচার কি বারদাত কো লেকর মহিলাওঁ মে কাফি নারাজগি কা মাহল বনতা দিখাই দে রহা হ্যায়। মিডিয়ার ভাই মিডিয়ার ঘটনা তো খুব বাজে মারছে, একটা মেয়ে তাই যে সিনারি দেখলে আপনার ফটো আছে, ফটো দেখতে পেলাম কীভাবে মায়ের মারছে এরকম একটা মেয়ে, মানে আমার তো এত দুঃখ। মানে তো একটা জল জল দিতে পারছি না, আর একটা লাল দেখাও দেখতে পারছি না, এটা আমার সবচেয়ে বড় দুঃখ। মানে আগে বিয়া করছিল, কয়টা বিয়া করছিল? এটা হলিয়া দুই বছর দিয়েছে। হ্যাঁ এটা তিন নম্বর, এটা তিন নম্বর হচ্ছে প্রেম করিয়া বিয়া করছে। তো এটার মধ্যে আমরা বহুত বাধা আসলাম, বেজান বাধা বিঘ্ন করছি। যে আমরা লাস্টে মনে করলাম চার বছর হয়ে গেছে, বাচ্চা দুইটা হয়ে গেছে, তখন তো অটোমেটিক একটু ঠিক হয়ে যায়। তবুও মধ্যে মধ্যে তা পয়সা করে নিয়ে ঝগড়া ঝগড়ি করতো, যে আমরা মোটামুটি ঠিক করে দিতাম, হয়তো মেয়েটার ভবিষ্যৎ আছে, বাচ্চা আছে, নিয়ে তারা মিলিয়ে থাকাম। আর এটা তো হঠাৎ এই ঘটনা। शिलचर की जिला क्रीड़ा संस्थान के मैदान में आने वाले 4 अगस्त को सुबह लगभग 7:30 पर किशोर कुमार के स्मरण में कई हजार संगीत कलाकारों की मौजूदगी में संगीतमय कार्यक्रम आयोजित किया जाएगा। इस कार्यक्रम के रिहर्सल कार्यक्रम में ही बड़े पैमाने पर लोगों को जुटते देखा गया। गौरतलब है कि 4 अगस्त सुबह को यह कार्यक्रम प्रमुख तौर पर आयोजित किया जाएगा। 2 अगस्त को आयोजित रिहर्सल कार्यक्रम में बड़े पैमाने पर संगीत कलाकारों को उत्साह के साथ भाग लेते हुए देखा गया और अनुरागियों में काफी उत्साह के माहौल भी देखने को मिली।
समाचारों के अंत में बराक वार्ता की सुर्खियां एक बार फिर। सिलचर के इंडिया क्लब के इंडोर स्टेडियम में शुरू हुआ ऑल असम मेजर प्राइज मनी रैंकिंग टेबल टेनिस प्रतियोगिता, विधायक दीपान चक्रवर्ती व दूसरे दिग्गज हस्तियों ने किया उद्घाटन। आने वाले 15 अगस्त को 76वां स्वाधीनता दिवस के अवसर पर काथा स्पोर्टिंग क्लब के उद्योग से मधुरबन क्षेत्र में आयोजित होगी नौका दौड़ प्रतियोगिता, कार्यकर्ताओं ने दिया विस्तारित जानकारी। कछार जिले के उधारपुर विधानसभा केंद्र में गैर जिम्मेदाराना तौर पे नए नए उद्योग बनने पर लोगों में छा रही है नाराजगी की दौर, दिया गया स्मारक लिपि। करीमगंज जिले के लखीचरण रोड में ड्रग्स बेचे जाने के दौरान युवक को हाथों नातों तक पकड़ा आवासीय क्षेत्र के लोगों ने, पुलिस प्रशासन पर असहयोगिता का लगाया जा रहा आरोप। जानमाने व्यक्तित्व तथा कलाकार नीतू बर्मन के उद्योग से नए फिल्म वाई फेरी का किया गया अनुष्ठानिक तौर पर उद्घाटन, सभी हॉल में दर्शक श्रोताओं को उपस्थित रहने का किया गया अपील, पहले शो में टिकट हुआ खत्म।